আজকের রেসিপি বিকালের টিফিন বা নাস্তা চিকেন পকোড়া। তার জন্য লাগছে ধনেপাতা, আদা রসুনের কিমা, আর লাগছে পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, শুকনো লঙ্কার গুঁড়ো আর ময়দা, আর লাগছে চিকেন কিমা। আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম, আর তার মধ্যে দিয়েছি গোলমরিচ, আর একটা ডিম লাগছে। আমি চিকেনটার মধ্যে নুন দিয়েছি, এই কর্নফ্লাওয়ারটাও দিয়েছি আমি 1 চামচ। এবার এগুলো সব একসাথে মিক্স করব। আমি নুন নিয়ে নিয়েছি, তার মধ্যে কি করব, আমি একটা ডিম ফাটিয়ে দেব। ডিমটা ভেঙে দিলাম, ডিমটা ভালো করে ফাটাবো। আমি চিকেনের মধ্যে গোলমরিচ দিয়েছি, নুন দিয়েছি, আর 1 চামচ ভিনিগার দিয়ে ওটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার সব একসাথে কি করব, আমি দিয়ে দেবো। এর মধ্যে নুন দেওয়া রয়েছে, ভিনিগার দেওয়া রয়েছে, আর গোলমরিচ দেওয়া রয়েছে। সব একসাথে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। একে আমি কি করব, আদা রসুনের কিমাটা দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো ময়দা আর কর্নফ্লাওয়ার আমি একসাথে রেখেছি, পেঁয়াজ, ধনেপাতার কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি 3 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর 2 চামচ দিয়েছি ময়দা। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ময়দা আমি 2 চামচ দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 3 চামচ। সব একসাথে সুন্দর করে মিক্স করে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে চামচের সাহায্যে। আপনারা যদি প্রয়োজন হয় হাত দিয়েও মাখাতে পারেন, আমি এখানে চামচ ইউজ করেছি। মাখাটা আমার কমপ্লিট। আমি মেখে 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। রাখবার পরে আমি এটা তেল গরম করেছি। এগুলো সুন্দরভাবে বড়ার আকারে গড়ে আমি ভেজে নেব গোল গোল করে। তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। এবার আমি বড়াগুলো এক এক করে আমি ছেড়ে দেব। হাতের সাহায্যে তেলটা আমার সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে বড়াগুলো ছেড়ে দেব। বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠ আমার লাল হয়ে গেছে। এইভাবে আমি বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব। প্রত্যেকটা যেন সুন্দরভাবে লাল করে ভাজা হয়। ধনেপাতাটা দেওয়ার জন্য দারুণ একটা ফ্লেভার এসছে। ধনেপাতা, গোলমরিচ, আদা রসুনের কিমা, আপনারা বাটাও দিতে পারেন। ভাজাটা আমার কমপ্লিট। কাসুন্দি আর সসের সাথে দারুণ লাগে, টমেটো সস। রেডি আমার চিকেন পকোড়া।